হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম টেক ব্লকের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কম বাজেটের মধ্যে কিবোর্ড। আচ্ছা, কিবোর্ড কিন্তু সবাই ব্যবহার করতে চায়, কিন্তু বলে যে দাম কেমন, কীরকম হবে কিবোর্ড কম দামি। এটা কম দামি কিবোর্ড কিনতে গেলে অনেক কিছু ঝামেলা সহ্য করতে হয়। আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম একটি কম দামের মধ্যে গ্যাজেট রিভিউ করতেছি। দেখতে পাচ্ছেন এই কিবোর্ডটির প্রাইস হচ্ছে 230 টাকা। আপনারা বাজারে অ্যাভেলেবল পেয়ে যাবেন খুব কম দামে। এটি আপনারা ফোন দিয়ে ইউজ করতে পারবেন। আমি ফোন দিয়ে ইউজ করি। এটিতে আপনারা গেমিং করতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন। এই ভিডিওর শেষে আপনাদেরকে আমি দেখাই দেব কিভাবে আপনারা এই ব্র্যান্ডটি চিনবেন, এবং ওই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা আছে, এগুলো আপনারা ঠিক মতন দেখে নেবেন। আর এই কিবোর্ডটি কিন্তু মডেল নাম্বার হচ্ছে RGS1214D। এই কিবোর্ডটির মডেল নাম্বার। আর এটা হচ্ছে আপনারা বাজারে খুব সস্তায় পেয়ে যাবেন। এটা হচ্ছে গিগাসনিক ব্র্যান্ডের এই কিবোর্ডটি খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। পিছনে লেখা থাকবে এবং সামনে একটা লোগো থাকবে। লোগোটা ভালোভাবে স্টিকার করা থাকবে। আর এখানে উইন্ডোজ 10 সাপোর্ট করবে। এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।